আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে ভিডিওতে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা উইন্ডো এয়ার কন্ডিশনার, এটা হচ্ছে হট অ্যান্ড কুল। এখন এটা সমস্যা, এখন কি সমস্যা সেটা আমরা খুঁজে বের করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সেল করছে, কাস্টমারে বললো যেটা সমস্যা, বলতেছে কম্প্রেসার চলে ঠান্ডা হয় না, এদিক দিয়ে গরম আসে ঠান্ডা হয় না, গরম বাতাস আসে। তো এখন আমি হচ্ছে যেটা চেক করতেছি, অন করলাম, ফ্যান দিলাম। এখন আমি কম্প্রেসারে দিব, এই যে কম্প্রেসার অন করছি। কম্প্রেসার অন করলাম, এই যে এসি চলতেছে। এই যে এসি চলতেছে। এখন যে সমস্যাটা, এটা হচ্ছে কম্প্রেসার চলতেছে, এই যে এদিক দিয়ে হচ্ছে গরম বাতাস আসে, আর হচ্ছে যে কন্ডেন্সার হচ্ছে কন্ডেন্সারের দিক দিয়ে হচ্ছে ঠান্ডা বাতাস আসে। এটার কন্ডেন্সার দিয়ে হচ্ছে ঠান্ডা বাতাস আসে, এবং এই যে আপনার চেম্বারের ইভাপোরেটরের পাশে হচ্ছে গরম বাতাস আসে। আমি হট এন্ড কুলে দিয়ে রাখলাম, এখন কুলে দিয়ে রেখেছি, তারপরে এই অবস্থা। হটে দিয়ে দেখলাম সেমি অবস্থা। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 4-ওয়ে এক্সপানশন ভালভ, এইটা সমস্যা। এক্ষেত্রে আমাদের কম্প্রেসারে কোনো সমস্যা নেই। এখন আমি যদি এটার হট এন্ড কুলটা না রাখি, শুধু কুল করে দিই, তাহলে সেটা সম্ভব কিভাবে? আমি এখন এক্সপানশন ভালভ এগুলো অনেক সময় কয়েলের সমস্যা, বেশিরভাগ ক্ষেত্রে এটা কয়েলের সমস্যা হয়। এটা দুইটা পার্ট থাকে, একটা বলা হয় ধরেন মেকানিক্যাল অপশন, আর এটা হচ্ছে কয়েল অপশন। তো আমরা এখন এই কয়েলগুলো রিফারিং, দেখা গেছে কয়েলের সমস্যা হলে রিফারিং না করে আমরা এটাকে হচ্ছে এই এক্সপেনশন ভালভটা একদম ফেলে দিয়ে হচ্ছে আলাদা লাইন করে দিতে পারি। সেক্ষেত্রে এই যে একদম সহজ, আপনাদেরকে দেখায়। অনেক সময় দেখা যায় আপনার এই প্রবলেমগুলো পাইলে যেন এগুলা মানে সহজেই সলভ করতে পারেন। তো যখন দেখবেন যে এরকম সমস্যা, আপনার এই দিকটা হচ্ছে গরম বাতাস আসে অথবা ঠান্ডা হয় না, সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা করবো কি, এক্সপেনশন ভালভটা খুলে ফেলবো। তো সোজা হিসেব, এই সাকশন থেকে যে লাইনটা আসে সেটা হচ্ছে আপনার রিসিভারে লাগাবেন, ওয়েল্ডিং করে দিবেন এই পাইপ থেকে, যে জায়গা থেকে আপনার জয়েন্ট দিতে সুবিধা হয়, এবং ডিসচার্জ পাইপটা আপনার হচ্ছে কন্ডেন্সারে লাগাবেন, ডিসচার্জ পাইপটা কন্ডেন্সারে লাগাবেন যে দিকতে সুবিধা, এবং সাকশনটা হচ্ছে রিসিভারে লাগিয়ে দিবেন। আর সেই ক্ষেত্রে হচ্ছে এটার কানেকশনটা খুলে দিবেন, তাতে কোনো সমস্যা না, আপনার এসি চলবে, ঠান্ডা হবে। যখন হচ্ছে এটা পরিবর্তন করবেন, তখন আপনি অবশ্যই ক্যাপিলারিগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, এবং এসির কন্ডেন্সার এবং ইভাপোরেটর কয়েলটা ক্লিন করে দিবেন। তো কখনো যদি এরকম সমস্যা পড়েন যে আপনার এসি অন করছেন, অন করার পর দেখেন যে কন্ডেন্সার সাইডটা চেম্বার হয়ে গেছে, চেম্বার সাইডটা কন্ডেন্সার হয়ে গেছে, সেক্ষেত্রে কম্প্রেসারের সমস্যা হয় না। এটা সমস্যা হয় যদি দেখেন হট এন্ড কুল হয়। এক্সপানশন ভালভ যেটা থাকে, এটা হচ্ছে 4-ওয়ে এক্সপানশন ভালভ, এগুলো হচ্ছে সিঙ্গেল ওয়ে থাকে। এই এক্সপানশন ভালভের প্রবলেমের কারণে এই সমস্যাটা হয়। সেক্ষেত্রে আপনি লাইনগুলো খুলে আলাদা করে ডাইরেক্ট করে দিয়ে হচ্ছে চালাতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তখন শুধু কুল হবে, হট থাকবে না। যখন দেখবেন এই সমস্যা হয়, তখন যে সমস্যাটা হবে মানে যখন হচ্ছে চেম্বার কন্ডেন্সার হয়ে যাবে, কন্ডেন্সার চেম্বার হয়ে যাবে, এই দিক দিয়ে যখন গরম বাতাস আসবে, তখন দেখবেন যে কম্প্রেসার চলবে ঠিকই, বাট কম্প্রেসার কিছুক্ষণ চলার পরে, 5 মিনিট 7 মিনিট চলার পরে কম্প্রেসারটা হচ্ছে ট্রিপ করবে। তখন হচ্ছে দেখবেন যে কম্প্রেসার ট্রিপ করবে এবং কম্প্রেসারে পাম্পিং ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা কম্প্রেসারটাকে এগুলো হচ্ছে খুলে কম্প্রেসারটাকে আলাদা করে চেক দিবেন, কম্প্রেসারের পাম্পিংটা চেক দিয়ে নেবেন। যদি পাম্পিংটা ঠিক থাকে, আশা করি পাম্পিং ঠিকই থাকে, সেক্ষেত্রে হচ্ছে এই এক্সপানশন ভালভ যেটা 4-ওয়ে এক্সপানশন ভালভ, এটা হচ্ছে খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে এই এক্সপানশন ভালভ পরিবর্তন করে দিবেন। এটা একদমই সহজ। এগুলো হচ্ছে যে 4-ওয়ে যেগুলো থাকে এগুলো খুলে ফেলবেন, সমস্যা নাই। সেক্ষেত্রে খুলে যেটা হচ্ছে সাকশনের আসছে, সাকশনারটা এদিক থেকে খুলে, এটা খুলে এদিকে হচ্ছে ওয়েল্ডিং করে দিবেন। এইগুলো এই জায়গায় অনেকগুলো ব্যান্ড থাকে, এগুলো হচ্ছে জ্বালাই করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যে ডিসচার্জ লাইনটা এদিক থেকে খুলে এটার সাথে কানেক্ট করে দেবেন। তো আশা করি বুঝতে পারছি। যদি এরকম কোনো এসিতে এক্সপানশন ভালভ দেখেন সমস্যা হয়, সেক্ষেত্রে যদি আপনার হট প্রয়োজন না হয়, হট যদি কোনো দরকারই নেই, মানে গরম দরকার নেই, শুধু ঠান্ডা হলে হবে, সেক্ষেত্রে আপনি এটা বাদ দিয়ে ডাইরেক্ট এভাবে কানেকশন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এসি চলবে।